নমস্কার দোস্ত, আমি সঞ্জয় মল্লিক নতুন টেকনিক নিয়ে তোমাদের জন্য চলে আসছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে সাউন্ড সিস্টেম প্রবলেম। দেখা গেল ফোন করার পরে অনেক সময় সাউন্ড সিস্টেম একদমই আসে না। কীভাবে সেই সুরক্ষিত করার জন্য আমি একটা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। তার আগে বলে দিচ্ছি, চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আপনি ভিডিও আপলোড করার আগে সবার প্রথমে আপনার কাছে চলে যায়। আমরা চলে যাব সেটিং অপশনে। সেটিং অপশনে গিয়ে এখানে লিখব এ ডবল সি এই যে অ্যাসোসিয়ান বিল্ড, এই 1 নম্বর অপশনে অ্যান্ড সাপোর্ট ফর ভাইব্রেশন হিয়ারিং মোটরস, এই অপশনটায় ক্লিক করব। ক্লিক করার পরে মাইক ওপেন অফ নোটিফিকেশন, এটা বন্ধ করে দেব, এটাও বন্ধ করে দেব। বাস সাকসেসফুল। তারপরেই দেখতে পারবেন আপনারা পুরা সাউন্ড সিস্টেম ভালো হয়ে গেছে।